আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন ইলেকট্রিক সলিউশন বিডি। আমি আজকে দেখাবো একটি কম্প্রেসার। এটা একটি ফ্রিজের কম্প্রেসার। এই কম্প্রেসারটা দিয়ে অনেকে হাওয়া দেওয়া হয়। এই কম্প্রেসারের রিলে, অনেকে বলে পিটিসি রিলে, এই রিলেটা নষ্ট হয়ে গেলে এই কম্প্রেসারটা চলে না। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে রিলে পরিবর্তন করতে হয়। এবং এটা সব ফ্রিজে, যত ফ্রিজ আছে সব ফ্রিজে এটা থাকে। অনেক সময় দেখা যায় ফ্রিজের লোড নেয় না, সেই সময় আপনাদের এই কম্প্রেসারের যে রিলে বলে, এই রিলেটি চেঞ্জ করে দিলে এটি আপনি এটা বাসাতে করতে পারবেন। এটা অনেক সময় অনেকেই যারা মেকারের দোকান থেকে যারা আসে এগুলো ঠিক করতে, মেকানিক, এটা অনেক টাকা চায়। একটা রিলে লাগিয়ে দিলে অনেকে 500, 1000, 2000 টাকা পর্যন্ত নেয়। অথচ একটা রিলের দাম 40 টাকা, 50 টাকা অথবা 70 টাকা পর্যন্ত হতে পারে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রিলে পরিবর্তন করতে হয়। তো এই যে আমার হাতে দেখতেছেন, এটা একটা রিলে অথবা পিটিসি। তো এটাই নষ্ট হয়ে গেলে এটা কিভাবে পরিবর্তন করতে হয় এটা আমি আজকে দেখাবো। প্রথমে কম্প্রেসারের এরকম একটা বক্স থাকবে। এই বক্সটা প্রথমে আরও এরকম তার থাকবে। অনেকে সাদা একটা ক্যাপাসিটার উঠাবে, টাইমার বলে। তো এই বক্সটা প্রথমে খুলতে হবে। খোলার পর দেখবেন এই যে রিলে, এখানে রিলে হচ্ছে এটা রিলে। এই রিলেটা এটা আমি প্রথমে প্রথমে রিলেটা খুললাম। রিলেটা খুলে গেল, রিলেটা খোলা হলো। দেখেন আমি রিলেটা খুলতেছি। এই যে রিলে, এই রিলের মধ্যে কিছু কার্বন থাকে। এই যে এই কার্বনটি ভেঙে গেছে। এই কার্বনটি ভেঙে যাওয়ার কারণে এটা আর চলতেছে না। তো এটি কীভাবে পরিবর্তন করতে হয়, এটা হলো এমনিতে একটা সাব রিলে। হ্যাঁ, দেখেন এখানে 3টা মাথা আছে। এই 3টা মাথার মধ্যে প্রথমে এটা লাগাতে হবে। এটা হলো উপরেটা লাগাতে হবে। এটা এভাবে, এটা লাগানো হয়ে গেলে এটা রিলে, এটা দেখেন, এটাতে 3টা ঠ্যাং, মানে কারেন্টের সংযোগ দেওয়ার জন্য 3টা আছে। এটার মধ্যে প্রথমে দেখা যাচ্ছে এই যে নিচেরটাতে আছে 1, এটা আছে 2, এটা আছে 3, এটা 4, এটা নাই। তো এটা আপনার সংযোগ দেবেন হলো 2। এই 2-এ এটা হলো যে 2টা ঠ্যাং। দেখেন এটা আমি লাগিয়ে দিচ্ছি। এই যে 2টা, এটা এইভাবে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। তারপরে যেখানে যে বিদ্যুতের লাইন, এটা হলো আপনি এই জায়গায় দিবেন। এই যে দ্বিতীয় যে তারটা আছে, এই যে উপরে যে পিনটা, এটা দিবেন। দিলে আপনার কাজ হয়ে গেল। এবার আমি যদি সুইচ দেই, এই দেখেন এটা হাওয়া চলতেছে। তো এটার কাজ হয়ে গেল। সুন্দর আপনার ঢাকনা লাগিয়ে দেবেন।